সময়ের গায়ে ফুটে ওঠা শব্দেরা অতিক্রম করেছিল সানগ্লাসের গণ্ডিকে। রঙিন কাচের পর্দায় আঘাত এনেছিল কোনো এক দুঃসাহসী আগুন। ফ্লাইওভারের দেশে প্রেমবন্ধনে ডুবে থাকা শ্বাস প্রশ্বাস খোঁজ পেয়েছিল ছড়িয়ে পড়া চুপকথাময় ব্যথাকে। স্রোতের ভিড়ে হারিয়ে গিয়েও কিছু পাপড়ি ক্রমাগত আঘাত করেছিল কোনো এক অহংকারী মেঘকে। প্রহরের পর্দা সরে কেঁপে ওঠে চোরা বালির কার্পেট। রুদ্র রঙে সেজে ওঠা স্বাধীন রোশনাই মনে রাখে কালো রক্তের ইতিহাস। চেতনার ঘূর্ণিতে ভেসে যায় অচেনা ধোঁয়াশা। ক্লান্ত ওড়নার স্বরলিপি অচেনার আবডালে উড়িয়েছে আজ শব্দ নিহার সময় কাজরির গহীন প্রতিধ্বনি, যা তোমায় বানায় আজের শিখা, আগামীর প্রহর। শপথের চূড়া হাসে ওই মুক্ত আগুনের শিখায়। গর্জে ওঠা অরোরার দূরবীনে তাই জয়ীর নামটি লেখা। স্বপ্নের চাদরে এখনো বসে আছে থমকে যাওয়া সেই অভিযান। ঘুম থেকে জেগে ওঠা পরীর কপালে আজও জেগে ওঠে আসল কোনো ভোর। কোনো এক সোনালি চূড়ায় স্তব্ধতার ভাষা আঁকড়ে ধরেছিল নাম না জানা হাওয়াকে। নীলের মাঝে জমতে থাকা মেঘলা আবেগ একটু একটু করে দখল করেছিল বেখেয়ালি স্রোতের স্টেশন। আলোর নিচে ভাসতে থাকা চিঠিরা ছুঁয়ে যাওয়া ওই গোধূলির রেখায় মুক্ত করেছিল বন্দিনী চারুকে। তবুও সেদিন নেমে এসেছিল এলো মেলো দুঃস্বপ্ন তোমার আহত উপশিরায়। আঙুলের ঘামে ভেজা আংটিটায় এখনো লেখা কুয়াশা মাখা সেই প্রেম। কেঁপে ওঠা ত্বকের অভিমানী শাখায় চেনা মোহনার দুরন্ত কোনো চলাচল। স্বপ্ন দেখানো দেবালয় জুড়ে তাই শুধু হাসে গভীরের গভীরতম অধ্যায়। কিন্তু এ সবই কি তোমার রাগিনীর পাখা, যা ছিন্ন করেছে ভাষাহীন প্রহরকে? আমি জানি না, হয়তো জানে শুধু বিন্দু বিন্দু শিশিরের রূপকথারা। জাগরণের সময় এলো, এলো ওই মিষ্টি জ্যোতি। স্যাটেলাইটের চোখের তারায় তাই ভাঙতে থাকে ঘুম। তোমার শিহরণে লুকিয়ে থাকে নতুন কোনো এক ঝাড়বাতি। উত্তপ্ত সীমারেখার জটিল তরঙ্গ হঠাৎই নেমে এলো সপ্তমীর আলো বরাবর। খোঁজ নিয়ে জানলাম ওই তরঙ্গ বয়ে নিয়ে চলেছে ছায়া ঘেরা শব্দের পর্দা। ভেজা মাটির বুকে জমতে থাকা আবেগ আর লুকোচুরি খেলতে থাকা পাখিদের ছুঁয়ে সে বেরিয়ে পড়বে বৃহৎ কক্ষপথের উদ্দেশ্যে। উড়ো ভাবনার প্রতিটি অলিন্দকে সে বোঝাবে কিভাবে বিষাক্ত আবর্ততেও ছন্দ সৃষ্টি হয়, কিভাবেই বা আঘাতের মাঝেও দেবালয় এনে দেয় ছন্দ সুর, কিভাবেই বা আপন তরির রেখায় তৈরি হয় হিয়ার প্রজ্ঞা, কিভাবে একটু একটু করে সেতুদের সঙ্গীত মিশে যায় উত্তরণের সেই চূড়ায়। দ্রুত বেগে ছুটে চলা রেণুগুলোর কাছে আবারও জানলাম হালকা মিষ্টি মেঘ আর নীলাকাশের খেয়ালিকে সঙ্গী করেছে ওই তরঙ্গ। খেয়ালিকে ভালোবাসে তরঙ্গের শিখা। আমিও ভালোবাসি খেয়ালিকে। খেয়ালি বরাবরই চেয়েছিল ত্রিনয়নের শুভ্র রাগে সঞ্চিত থাকা আদি হৃদয়ের কথাকে সামনে নিয়ে আসতে। সে আরো চেয়েছিল অনিয়মের কুয়াশাকে আবেগহীন ভাষাহীন নক্ষত্রদের অক্ষে প্রতিস্থাপিত করতে। বহুস্তরীয় ভূমিরূপে দাঁড়িয়ে আমি একথা নিশ্চিত হয়ে বলতে পারি, তরঙ্গের স্টেশনে যুক্ত হওয়া খেয়ালির ওড়না মেঘকে সাথে নিয়ে গড়ে তুলবে গভীরতম চেতনার আরো কোনো এক সুউচ্চ টিলা।